আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ জাকির রহমান। আজকে জাকিরস কালেকশন থেকে নিয়ে আসলাম হোন্ডা ভেজেল। আমার এই গাড়িটার মডেল 2014, রেজিস্ট্রেশন 2018, 18 সিরিয়াল। আমার এই গাড়িটার সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল, ইচ অ্যান্ড এভরিথিং, কালার থেকে শুরু করে সব কিছু। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। একটা হাইব্রিড ব্যাটারি এ থেকে শুরু করে সব কিছু একদম ইনটেক্ট কন্ডিশনে আছে বলা চলে। কারণ গাড়িটা ইউজ হয়েছে অনলি 2 বছর। তো একটা গাড়ি 2 বছরে কোনো কিছু হয় না, সেটা আমরা সবাই জানি। তো পেপারস আলহামদুলিল্লাহ সব কিছু আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে। তো চলুন আগে আমরা গাড়িটার ডিটেল দেখি, দেন বাকি কথা বলি। বৃষ্টি পড়ছে যদিও। হোন্ডা ভেজেল 2014 মডেল, 2018তে রেজিস্ট্রেশন, গ্রিন কালার, 18 সিরিয়াল। গাড়িটার কি বলবো, সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল। হেডলাইট থেকে শুরু করে হেডলাইট, ফগলাইট, সাইড ব্যাকলাইট, সাইড লাইট, শো লাইট, সব কিছু অরিজিনাল। গাড়িতে কোথাও কোনো খুঁত নেই। শুধু 2টা জায়গা আমি আপনাকে একটু দেখিয়ে দেবো। 2টা জায়গায় ছোট্ট স্ক্র্যাচ আছে। এই যে 2টা জায়গায়, এটা একটা আমি দেখিয়ে দিব। চলুন আগে আমরা ফুল গাড়িটা দেখি। আলহামদুলিল্লাহ গাড়ি খুবই সুন্দর, আর বিশেষ করে এই গ্রিন কালারটা অনেক লুক্রেটিভ। একটা প্রিমিয়াম লুক আছে এই কালারটার ভিতরে। আমার এই গাড়িটার প্যাকেজ হচ্ছে জেড প্যাকেজ, যেটা হোন্ডা ভেজেলের সবচেয়ে হাই গ্রেডেড। ঠিক আছে, জেড গ্রেডের একটা গাড়ি, খুবই সুন্দর। মাশাআল্লাহ হাইব্রিড। বৃষ্টি হচ্ছে যদিও, তারপর বৃষ্টির মধ্যেই আমি ভিডিও করছি, কারণ গাড়িটা নেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিডিও করছি। গাড়িটা নিয়ে আমার কোনো কিছুই করা লাগেনি। তো এই যে এখানে ছোট্ট, এটা যদিও পলিশ টলিশ করলে চলে যাবে, ঠিক আছে। তাছাড়া আর কোনো প্রবলেমই নেই আলহামদুলিল্লাহ। এটা প্রবলেম না, এটা জাস্ট ছোট্ট ওই সাইডে একটা আঁচড়, আর এটা পলিশ করলে চলে যাবে, ঠিক আছে। তো হেডলাইটগুলো দারুণ, হেডলাইটগুলো দারুণ। এলইডি প্রজেকশন এই হেডলাইট, হেডলাইট অসম্ভব রকমের আলো, যেটা রাতে চারিদিকে একদম ফর্সা করে ফেলে। মানে একদম এত পরিমাণ আলো, ড্রাইভ করতে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তো আমরা এবার চাকাগুলো দেখি। আলহামদুলিল্লাহ এই চাকাটা আলহামদুলিল্লাহ নতুন, একদমই নতুন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। হোন্ডার অরিজিনাল অ্যালোরিম, যেটা জেড প্যাকেজ আছে সেটাতে অরিজিনাল অ্যালোরিম সহ আসে, ঠিক আছে। তো আমরা এবার রাউন্ডগুলো দেখি। আলহামদুলিল্লাহ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে রাউন্ডগুলো দেখিয়ে দিই, যদিও এটা একদমই নতুন গাড়ি, দেখানোর কোনো কিছু নেই। তারপর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে রেগুলারিটি হিসেবে আমি এগুলো দেখিয়ে দিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং ঘর থেকে ডিসিশনটা নিতে পারেন। এই চাকাটাও আলহামদুলিল্লাহ নতুন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এলোগুলো কোনো স্পট বা স্ক্র্যাচ এ ধরনের কোনো কিছু নেই, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল, বিন্দু পরিমাণ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, প্রশ্নই আসে না যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এ ধরনের। তো এই চাকাটাও আলহামদুলিল্লাহ নতুন, আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। তো 4টা চাকায় ডিস্ক ব্রেক দেখেন আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। বৃষ্টি পড়ছে, বৃষ্টি আমার সময় স্বল্পতার কারণে আমি এই বৃষ্টির মধ্যেই ভিডিওটা করছি।
তো এই চাকাটাও আলহামদুলিল্লাহ নতুন, শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের। কারণ 4টা চাকায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো দেখেন গোডাউনগুলো দেখেন, নতুন গাড়ির সব কিছু দেখা আসলে অনেকেই বলবেন যে পাগল নাকি, এই নাকি সেই নাকি। তো আমি আমার যেটা আমি মনে করেছি যে আপনি কষ্ট করে ভিডিও দেখবেন যাতে আপনি ঘর থেকে ডিসিশনটা একটা নিতে পারেন। দ্যাটস ওয়াই আমি আমার প্রত্যেকটা ভিডিও সেইভাবেই আমি করি। কারণ আপনি কষ্ট করে শুধু ভিডিওটাই দেখলেন, গাড়িটাই দেখলেন, কোনো সিদ্ধান্তে আসতে পারলেন না, তাহলে সেই ভিডিও দেখার কোনো যুক্তি আসে না। ঠিক আছে, চলুন আমরা এবার ইন্টেরিয়রটা দেখি এবং ডোর প্যাডগুলো দেখি। আলহামদুলিল্লাহ দেখেন প্রত্যেকটা গাড়ির, আমি একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, দেখেন গাড়ির প্রত্যেকটা ডোর ঘাটগুলা এখনও অ্যাক্টিভ। দেখেন এখনও অ্যাক্টিভ বলতে কি, গাড়ি তো নতুন, একদমই নতুন গাড়ি, এটার অ্যাক্টিভ থাকবে, এটাই খুবই স্বাভাবিক। জেট প্যাকেজের এই লেদারটা থাকবে, এই লেদারটা জেট প্যাকেজে ইউজ করে অনলি। ঠিক আছে, আর অসম্ভব রকমের সুন্দর সাউন্ড সিস্টেম, বিন্দু পরিমাণ কোথাও কোনো স্পট বা স্ক্র্যাচ এ ধরনের কোনো কিছু নেই। প্যাডগুলো একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এবং সিট কভারটাও ম্যাচিং করে লাগানো হয়েছে। তো সিট কভারটা লাগানোতে গাড়িটা আরও সুন্দর লাগছে, একদম ম্যাচিং হয়ে গিয়েছে। তো খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো দেখেন এখানে এসি ভেন্টগুলোর চারপাশ দিয়ে ক্রোম টাচ আছে এবং যে জেট প্যাকেজের যে মূল ফ্যাসিলিটি এবং মূল আকর্ষণগুলো যেটা যে লেদারটা, এই বিস্কিট কালার লেদারটা দিয়ে র্যাপিং করা। ঠিক আছে, দেখেন লেন ডিপারচার আছে এবং অটো ব্রেকিং সাইলেন্ট সিস্টেম আছে, অটো ব্রেকিং সাইলেন্ট সিস্টেম আছে। ইকো মোড বাটন, ইকো মোডে অনেক ফুয়েল সাশ্রয় হয়, সেটা আমি দেখিয়ে দিব। এবং আর যদিও এটা হাইব্রিড, তো ফুয়েল তো অটোমেটিক সাশ্রয় তো বটেই। তো দেখেন কতটা সুন্দর ক্রোম টাচ। ক্রুজ কন্ট্রোলার, প্যাডেল শিফটার, জেট প্যাকেজে সব কিছু থাকবে। এটা কিন্তু স্টিয়ারিংয়ে কোনো কিছু না, এই স্টিয়ারিং হুইল কাভার, যেটা হুইল কাভারটার এখানে ইয়ে হয়। তো দেখেন সব ফাংশনের অভাব নেই আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে আপনি মিডিয়া কন্ট্রোল করতে পারবেন সব কিছু। এই যে পুশ বাটন, এখান থেকে সব কিছু ইলেকট্রিক, সব কিছু ইলেকট্রিক সিস্টেম, হ্যান্ড ব্রেকিং, হ্যান্ড হোল্ড, ব্রেক হোল্ড, সব কিছু আপনি অরিজিনাল টিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সিস্টেম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দারুণ লুক। এবং পজিশন যে রুম লাইটটা, এই রুম লাইটটা পর্যন্ত পজিশন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে অটো ব্রেকিং সিস্টেম সেন্সর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটা ওয়েল ডেকোরেটেড, হোন্ডা গাড়িগুলো এতটা ওয়েল ডেকোরেটেড। আর এয়ার ব্যাগের তো অভাব নেই আলহামদুলিল্লাহ, এখানে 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 এবং সাইডে সিটে সব জায়গাতে আলহামদুলিল্লাহ এয়ার ব্যাগ সিস্টেম। তো আমরা এবার পিছনের ডোরটা দেখি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর খুবই সুন্দর, কোথাও কোনো স্পট নেই, বেস কালার লেদার দিয়ে র্যাপিং করা সব জায়গাতে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটা সুন্দর। আর সিটগুলো আপনি ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারবেন। ঠিক আছে, ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন, পিছনে হেলানো যাবে। ঠিক আছে, আপনি লাক্সারি করতে পারবেন। এখান থেকেও আপনি এয়ার ফ্লো সিস্টেমটা আছে। তো আলহামদুলিল্লাহ শুকর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আমরা এবার এই ওটা দেখি। বৃষ্টি হলো, এখন বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড গরম। ডোর প্রত্যেকটা ঘাট এখন অ্যাক্টিভ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কোথাও কোনো স্পট বা স্ক্র্যাচ এ ধরনের কোনো হিস্ট্রি নেই আলহামদুলিল্লাহ। কালারটা দারুণ, অরিজিনাল কালারের সঙ্গে কোনো কালার যতই কালার করা হোক অরিজিনাল কালারের সঙ্গে কখনোই ম্যাচ হবে না। দেখেন কতটা সুন্দর লাগছে, অরিজিনাল কালার দেখে এতটা সুন্দর লাগছে এবং লুক্রেটিভ লাগছে। তো এখানে সিটগুলো ফোল্ড করে রাখা যাবে। তো যাই হোক আমি সেটা পরে দেখাচ্ছি। দেখেন আমি সিলিংটা একটু দেখিয়ে দিই। দেখেন প্রত্যেকটা জায়গায় পজিশন, এই যে স্পট লাইট যেগুলো ইউজ করেছে, ঠিক আছে, রুম লাইট পর্যন্ত স্পট। তো আমরা এবার হ্যান্ডেল সেন্সর কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে, হ্যান্ডেল সেন্সর তো অবশ্যই থাকবে, এটাই স্বাভাবিক। ফুল লোডেড গাড়িগুলোতে হ্যান্ডেল সেন্সর অবশ্যই থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কত এখানে ফ্যাসিলিটি আছে দেখেন। পাওয়ার আউটলেট, পাওয়ার এখান থেকে আপনি প্রয়োজনীয় যে ইলেকট্রিসিটি সেটা আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে ইউএসবি পোর্ট আছে, এখানে এইচডিএমআই পোর্ট আছে, ঠিক আছে, এখানে আবার ইউএসবি পোর্ট আছে। তো দুইটা ইউএসবি পোর্ট আছে, একটা এইচডিএমআই পোর্ট আছে এবং পাওয়ার আউটলেট আছে। তো এখানে আলহামদুলিল্লাহ কাপ হোল্ডার আছে। দেখেন এই যে কাপ হোল্ডার, দুইটা কাপ হোল্ডার আছে আলহামদুলিল্লাহ। এখানে টুল বক্স আছে, টুল বক্সটা আপনি রেখে দিতে পারবেন এইভাবে। এসি ভেনগুলো পর্যাপ্ত পরিমাণে এসি ভেন আছে, সেক্ষেত্রে এসি এয়ারটা কম বেরোচ্ছে এই ধরনের কোনো কমপ্লেন আসবে না। হন্ডা ভেজেল গাড়িগুলো খুবই পপুলার বাংলাদেশে, প্রচণ্ড রকমের পপুলার একটা গাড়ি। এবং এটা 1500 সিসি হওয়াতে আরও পপুলারিটি বেড়ে গিয়েছে। তো আমরা এবার ব্যাকডালাটা দেখি। প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল, হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল। আমি একটু ব্যাকডালাটার ডিটেলটা দেখিয়ে দেই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে ডিটেইলি সবসময় দেখিয়ে দেই, এটারও আবার ডিটেইলি দেখিয়ে দেব, যদিও একদমই নতুন গাড়ি, ঠিক আছে। তারপর আমি ডিটেল দেখিয়ে দিব। দেখেন কোথাও কোনো নিখুঁত একটা গাড়ি, নিখুঁত গাড়ি আলহামদুলিল্লাহ, নিখুঁত একটা গাড়ি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর, সুবহানাল্লাহ। তো আমি একটু গাড়িটা একটা জিনিস দেখিয়ে দেবো যে গাড়িটার ইকো মোডগুলো কতটা সুন্দরভাবে কাজ করে। গাড়িটা স্টার্ট করছি আর মাইলেজটাও দেখিয়ে দেবো। হাইব্রিড ফাংশন গাড়িতে মাইলেজটা খুবই মেজর বিষয়, ঠিক আছে। দেখেন এই যে মাইলেজটা 49,283 কিলো। তো ইভি মোড আছে এখানে। ইকো মোডটা আপনি যখনই অ্যাক্টিভ করবেন, দেখেন ইকো মোডটা অ্যাক্টিভ করলে আপনি গ্রিন হয়ে গেল, ঠিক আছে। এখন ইকো মোড অন, ইকো মোড অফ, ইকো মোড অন, ঠিক আছে। তো এখান থেকে আপনার স্টিয়ারিংটা উঁচু নিচু করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি দেখাতে পারছি কিনা আমি জানি না, এই যে এবার দেখা যাচ্ছে। দেখেন একটু খেয়াল করলে দেখতে পাবেন, এই যে স্টিয়ারিংটা দেবে গেল, আবার স্টিয়ারিংটা উঁচু হলো, ঠিক আছে। আর উঁচু নিচু তো করাই যাবে, এই যে, ঠিক আছে। এই যে আলহামদুলিল্লাহ অনেক ফ্যাসিলিটি, মাশাআল্লাহ, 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 দারুণ দারুণ। এই জিনিসটা দেখানোর জন্য আমি গাড়িটা স্টার্ট করেছি। তো আমরা এবার ইঞ্জিনটা দেখব, ইঞ্জিন প্লাস এটা ব্যাক।
তো আরেকটা জিনিস, এটা হচ্ছে অরিজিনাল ফ্যাক্টরি বিল্ট ইন পাদানিটা আছে দুই সাইডেই। তো এটা অরিজিনাল, এটা অনেকে মনে করেন যে এটা লাগানো না, এটা অরিজিনাল। ঠিক আছে, এটা অরিজিনালটা। আমরা এবার বনেটের ডিটেলটা দেখি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুবই সুন্দর। হিটপ্রুফটা এখনও অ্যাক্টিভ আছে, এটা ভুলও কখনো পানি মারতে যাবে না। পানি মেরে এটা ক্লিন করলেই কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা এই হিটপ্রুফগুলোতে পানি লাগলেই নষ্ট হয়ে যায়। ঠিক আছে, দেখেন এই যে অরিজিনাল পেস্টিং, একদম স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন। ঠিক আছে, একদমই পানির মতো স্বচ্ছ, যে গাড়িটা আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল কিনা বা রিপেয়ার হয়েছে কিনা, কোনো কিচ্ছু, সব কিছু একদম। দেখেন ওই যে অরিজিনাল চেসিস পেস্টিং, এটা সোজা পিছনে চলে গিয়েছে। দেখেন ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। তো একদমই নতুন গাড়ি, সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখছেন, অবশ্যই কষ্ট করে দেখছেন। তো একটু ধৈর্য ধরে, আমার ভিডিওটা যদিও লং হয়ে যায়, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। এই যে চেসিস পেস্টিংটা এদিক দিয়ে গিয়েছে। ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনি আমার এই গাড়িটা সম্বন্ধে ফুললি ক্লিয়ার একটা ধারণা চলে আসবে, একদম ক্লিয়ার একটা ধারণা চলে আসবে। আমরা তখন দেখলাম হোন্ডা ভেজেল 2014 মডেলের, 2018-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল, গ্রিন কালার। এই গাড়িটা আমরা তখন দেখলাম, আপনারা কষ্ট করে অবশ্যই দেখেছেন। এই গাড়িটা একদমই নতুন, মাত্র গাড়ির বয়স 2 বছর। এই গাড়িটা আমি আসলে বলার কোনো ভাষা নেই যে আসলে কিভাবে বললে আপনারা এই গাড়িটার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি ঠিকমতো বুঝতে পারবেন। তো আমার এই যে গাড়িটার জেট প্যাকেজ, তো জেট প্যাকেজের কী ফ্যাসিলিটি আছে সেটা আমি বলেছি এবং দেখিয়েছি। আলহামদুলিল্লাহ কোথাও কোনো প্রবলেম নেই, নিখুঁত গাড়ি নিয়ে এসে সরাসরি আমি ভিডিও করতেছি। গাড়িটা নেওয়ার পরে যে আপনি বলতে পারেন যে হ্যাঁ স্টিল বাম্পার লাগাইতে হবে, সিট কভার লাগাইতে হবে, এই ধরনের কোনো টেনশনও নাই। কারণ স্টিল বাম্পার লাগানো আছে, সেফটি গার্ড হিসেবে স্টিল বাম্পার লাগানো আছে এবং সিট কাভারটাও নতুন লাগানো আছে। তো সিট কাভার এবং স্টিল বাম্পার সহ ওয়েল ডেকোরেট একটা ফ্যামিলি ইউজড কার। আপনারা অবশ্যই এসে দেখবেন এবং সব কিছু গাড়িটার এটার নতুন করে বলার কিছু নেই, সব কিছু অরিজিনাল ভাই, আপনারা এসে সরাসরি দেখবেন। তো যাই হোক, আমি আমার গাড়িটার দামের ব্যাপারে চলে আসি। আমি আমার গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 20,45,000 টাকা। 20,45,000 টাকা, নেগোশিয়েবল স্লাইটলি। আপনারা আসবেন সরাসরি, ইনশাল্লাহ কথা। 49,000 কিলো মাইলেজটা আছে। তো আমার আজকে ভিডিওটা কেমন হলো জানি না, কারণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আমি ভিডিওটা করেছি। দয়া করে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। পেপারস আলহামদুলিল্লাহ আপ টু ডেট আছে। আমরা আমাদের পিতামাতার প্রতি যত্নশীল হব, তাদের কখনোই কষ্ট দেব না, তাদের সব কথা অনুযায়ী চলব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই দয়া করে একটা লাইক দেবেন এবং আমার সঙ্গে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো ভিডিও রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নক করে। তো আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লেগেছে এবং গাড়িটা কেমন লেগেছে এবং সামনে আপনাদের কি গাড়ি দেখতে চান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।